আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে গিয়েছিলাম কাশফুল দেখতে। এটা হঠাৎ করে যাওয়া, আমরা জানতাম না যে আজকে এই জায়গায় যাওয়া হবে। তো যাওয়ার পর দেখি এই জায়গায় প্রচুর পরিমাণে কাশফুল রয়েছে, কিন্তু যে জায়গায় অনেক বেশি ছিল ওইটা আসলে পানির ওই পাশে ছিল, এই জন্য আমরা যেতে পারিনি। তো এই দিক দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম আর অল্প কিছু কাশফুল ছিল, ওই জায়গায় একটু ছবি টবি তুললাম। তো জায়গাটা দেখতে খুবই সুন্দর ছিল, মানে আমি তো দেখে পুরাই অবাক, বিশেষ করে পানির ওই পাশটা। এই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে পানির ওই পাশে। তো এই যে আমার খুবই ভালো লাগছে। তো আমার মতো এমন কে কে আছো অনেক আগের ভিডিও, মানে অনেক দিন পরে দাও? তো আমি হচ্ছে অনেক, মানে অনেক আগের ভিডিওগুলো করে রাখি, কিন্তু আসলে দেওয়া হয় না, মানে কেমন একটা আলসেমি ভাব থাকে। তো জায়গাটা আমার খুবই ভালো লাগছে। তো এভাবে প্ল্যান করে যাওয়া, মানে